এই বৃষ্টি যেন আমার মনের কথাগুলো ভিজিয়ে দিচ্ছে। জানো, যখন বর্ষা নামে কেমন এক ঘোর এসে যায়, মনে হয় সবকিছু ধুয়ে মুছে নতুন করে শুরু হবে। মা বলতো এই সময়টাই নাকি প্রেমে পড়ার জন্য সবচেয়ে উপযুক্ত। আমি তখন হাসতাম, এখন বুঝি মা ঠিকই বলেছিল। এই গ্রামটা যেন সিনেমার কোনো দৃশ্য। কাদা, গন্ধ, ধান ক্ষেতের বাতাস। এতদিন শহরের ব্যস্ততায় এসব ভুলেই গেছিলাম। আজ মনে হচ্ছে এখানেই আমার শেকড়, এখানেই আমার মন খুশি হয়। রাহুল, তুমি কি প্রতিদিন এই দৃশ্য দেখো? হয় রে মা, এই বৃষ্টি আর খিচুড়ির দিনের গল্প শুনলে তোমার মন ভরে যাবে। আমি আর তোমার ঠাকুরদা ঠিক এই রকম দিনে প্রথম একসাথে খিচুড়ি খেয়েছিলাম। সেই গন্ধ, সেই চোখের চাওয়া, এই বৃষ্টি কিন্তু বড় জাদুকরী। তোমরা শোনো, চা দোকানে পান্নালাল কাকু বলছে আজ নাকি পুরো গ্রামে খিচুড়ি উৎসব হবে। সবাই নিজে নিজে খিচুড়ি রান্না করবে আর ভাগ করে খাবে। রাহুল, তুই তো মেঘলাকে নিয়েই ব্যস্ত, আমার খিচুড়ি কার সঙ্গে ভাগ করবি? এই বৃষ্টি আর খিচুড়ি, যার মধ্যে প্রেম নেই সে বুঝবে না এর মানে। আজকের দিনটা যেন অন্যরকম। জানো, আগের দিনে ছেলে মেয়েরা বৃষ্টির অজুহাতে একসাথে রান্না করত, গল্প বলতো, আর একসময় প্রেম হয়ে যেত। এখন আর সেরকম কিছু দেখা যায় না। কাকু, আপনার কথায় আজ যেন একটা সাহস পাচ্ছি। আমি ওকে বলতে চাই এই গ্রামের বৃষ্টি যেন শুধু আমার না, ওর জন্যও অপেক্ষা করে আছে। কিন্তু ভয়ও লাগে, শহরের মেয়েরা কি এমন সরল ভালোবাসা বোঝে? আমি জানি না সবাই কি বোঝে, তবে আমি বোঝার চেষ্টা করছি। এই গ্রামের প্রতিটি শব্দ, গন্ধ, ছোঁয়া যেন আমাকে ছুঁয়ে যাচ্ছে। আজকের বৃষ্টিটা শুধু রোমান্টিক না, মনে হচ্ছে কোনো কিছু আমাকে ডাকছে। কি যেন হারিয়ে গেছে, আবার কি যেন খুঁজে পাচ্ছি। তোর তো প্রেমে পড়াই ঠিক, কিন্তু আগে বল খিচুড়ি কার হাতে খাবি? আমি কিন্তু রাঁধছি আলু ভাজা আর বেগুন ভাজা, একেবারে বিয়ের খাওয়ার মতো হবে। মেঘলা, তুমি খাও তো কাঁচা লঙ্কা। আমরা তো কখনো ভাবিনি মাটির চুলায় খিচুড়ি রান্না করব। শহরের গ্যাস চুলায় এত মজা কোথায়? চালের গন্ধ, মুগ ডালের সেই সোনালি রং। ছোটবেলায় দিদার হাতের খিচুড়ির কথা মনে পড়ছে। দিদা তখন বলতেন এই গন্ধেই প্রেম জমে। রাহুল, তুমি কি জানো এই গন্ধ কতটা গভীরভাবে আমার স্মৃতিকে নাড়া দেয়? মেঘলা, আজ আমরা যে খিচুড়ি রান্না করছি সেটা শুধু একটা খাবার না, এটা একটা অনুভব। তোমার সঙ্গে এই রান্না করাটা যেন আমার মনের কথা তোমার সামনে ধোয়ার মতো উঠছে। আমি চুপ করে থাকি, কারণ আমি ভয় পাই তুমি যদি এই গ্রাম ছেড়ে চলে যাও, এই খিচুড়ির গন্ধটা কি তারপরও তোমায় ডাকবে? দুইজনে মিলে রান্না করছো, আর আমি চুপ করে দেখছি। আর রাহুল, তুই চুলায় ঘি দে, মুগ ডালটা ভেজে নে। মনে রেখো, প্রেমের খিচুড়ি রান্না করতে হলে শুধু উপকরণ না, মনটাকেও মেশাতে হয়। এই রান্না যেন শুধু পেট না, হৃদয়কেও ভরে। আমি খিচুড়ি খাবো দিদি, তুমি কি আলু ভাজাও করছো? আমি মাকে বলেছি আজ তোমাদের বাড়িতেই খাবো। তুমি আর দাদা মিলে রান্না করলে খারাপ তো হতেই পারে না। এই গন্ধে তো আমার পেট কুঁকড়াচ্ছে এখনই। তুমি জানো, এই জায়গাটা আমার প্রিয়। ছোটবেলায় বাবার সঙ্গে মাছ ধরতে আসতাম এখানে। এখন এই জায়গাটা যেন নতুন হয়ে গেছে, কারণ তুমি পাশে। এই বৃষ্টির ফোঁটাগুলো যেন তোমার চোখের জলের মতোই নরম, স্বচ্ছ। রাহুল, আমি জানি না আমার অনুভবের ভাষা কেমন, কিন্তু আমি অনুভব করছি তুমি আলাদা। তোমার চোখে আমি যে মাটির টান দেখি তা শহরে কখনো পাইনি। তুমি প্রতিশ্রুতি দাও এই বৃষ্টির মতোই তুমি আমায় ধুয়ে মুছে নেবে, কখনো মুছে ফেলবে না। তোমার কথা শুনে মনে হলো আমি কিছুতেই ভুল করতে পারি না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন বৃষ্টি আসবে এই গ্রামে, ততদিন আমি তোমায় ভালোবাসব। এমনকি যদি কখনো খরা আসে, তবুও আমি তোমার পাশে থাকব। এই খিচুড়ির স্বাদ যেন আমাকে 50 বছর পেছনে নিয়ে গেল রে। তখন আমার বয়স ছিল 16। তোর ঠাকুরদা এসে ঠিক এমন বৃষ্টির দিনে খিচুড়ি খেতে বসেছিল। আমার চোখে চোখ রেখে বলেছিল এই গন্ধ,
এই তুমি দুটোই আমার চিরকাল চাই। সেই দিনই বুঝেছিলাম প্রেম শুধু চিঠিতে নয়, খিচুড়িতেও লেখা থাকে। দিদা, তোমার গল্প শুনে মনে হচ্ছে আমি শহরে এতদিন কিছুই পাইনি। খিচুড়ির এক একটা কড়াই যেন এক একটা গল্প বলছে। এই কুয়াশার ভেতরেও যেন আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই বাড়ি, এই গ্রাম, এই মানুষগুলো আমার। আজকের রাতটা আমি মনে রাখব সবসময়। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শহরের মুখের ওপর একটা গ্রামের পর্দা পড়ে গেছে। আমি চাই তুমি ফিরে যেও, কিন্তু মনে রেখো এই খিচুড়ির মতো গন্ধ কোনো শহরে পাবে না। আর যদি কখনো মন চায় ফিরে এসো, আমি থাকব অপেক্ষায়। এই প্রেমের মাঝে তোমরা কি কেউ আমায় খিচুড়ি দেবে না? আমি খেতে এসেছি, কবিতা শুনতে না। আহা দিদা, তোমার গল্পের চেয়েও মেঘলার খিচুড়ি টেস্টি। আমি এখন প্রেমে পড়েছি, খাবারের প্রেমে। এই বৃষ্টি যেন আমায় পুরোপুরি ভিজিয়ে দিচ্ছে না, বরং ভেতরের কোনো আবেগকে তুলে আনছে। রাহুল, তুমি জানো, আমার মন অনেক দিন ধরে শুকিয়ে গিয়েছিল। আজ এই বৃষ্টিতে আবার কিছু জন্ম নিচ্ছে। ভয় হয় যদি এই অনুভবটা কেবল আজকের হয়। ভয় পেও না মেঘলা, এখানে শুধু বৃষ্টি নেই, আছে বিশ্বাস। তুমি যেটাকে আজ বলছো অনুভব, আমি তাকে বলি ভাগ্য। তোমার আগমন এই গ্রামে যেন আমার জীবনে নতুন ঋতু নিয়ে এসেছে। আমি তো চাই না এটা কেবল বর্ষার প্রেম হয়ে থাকুক, আমি চাই এটা হোক সারা বছরের গল্প। তুমি যে কথাগুলো বলছো সেগুলো শহরে কেউ বলে না রাহুল। ওখানে সবাই ব্যস্ত, হিসেবি। এখানে তুমি যা দিচ্ছ সেটা কেবল হৃদয়ের। যদি আমি একদিন ফিরে যাই, তুমি কি অপেক্ষা করবে? আমি অপেক্ষা করব ঠিক সেইভাবে যেভাবে ধানক্ষেত অপেক্ষা করে বৃষ্টির জন্য। আমার মন বলছে তুমি আসবে। সময় বড় নিষ্ঠুর রাহুল। এই বাড়ি, এই উঠোন, এই বৃষ্টি, সব কিছু যেন চোখে আটকে যাচ্ছে। আমার যেতে হবে, কিন্তু মনটা এখানেই পড়ে রইল। তোমার দেওয়া খিচুড়ির থালাটা আমি নিয়ে যাচ্ছি, যদিও জানি তার গন্ধ কেবল এখানে ছিল। আমি কোনো বাধা দেব না মেঘলা, প্রেম মানে জোর করে আটকে রাখা নয়। তবে একটা কথা বলি, তুমি ফিরলে এই উঠোন, এই চুলা, আর আমিও থাকব ঠিক আগের মতোই। আমি প্রতিদিন এক থালা খিচুড়ি রান্না করে রাখব, যদি কোনোদিন তুমি ফিরে আসো। মেঘলা, জীবনে অনেক ঋতু আসবে যাবে, তবে কিছু ঋতু মনে থেকে যায়। এই বর্ষা, এই খিচুড়ি, আর তোমাদের প্রেম তোমার জীবনের পাতায় লেখা রইল। তোমার দাদুর কথাই মনে পড়ে। বিদায় মানেই শেষ নয়, এটা আবার দেখা হওয়ার শুরু। আবার এসো। খিচুড়ি ছাড়া গ্রামটা ফিকে লাগে। আর হ্যাঁ, রাহুলকে বেশি কাঁদিও না, ওর মতো মাটির ছেলে আজকাল দেখা যায় না। শহর থেকে একবার গন্ধ নিলে বুঝবে এই গ্রামের ভালোবাসা কত খাঁটি। এই ট্রেনটা যেন আমাকে শুধু দূরত্বে নয়, একটা অনুভব থেকে সরিয়ে দিচ্ছে। এই গ্রাম, এই কুয়াশা, আর সবচেয়ে বেশি তুমি রাহুল। জানি শহরের ব্যস্ততা আবার আমায় গ্রাস করবে, কিন্তু তোমার হাতে সেই খিচুড়ির গন্ধ আজীবন নাকে লেগে থাকবে। যদি কোনোদিন সব কিছুকে ছুঁড়ে ফেলে ফিরে আসতে পারি, তবে জানবে আমি শুধু তোমার জন্যই ফিরছি। মেঘলা, তুমি চলে যাচ্ছ ঠিকই, কিন্তু তোমার ছায়া এই গ্রামের প্রতিটা গাছে, কুয়াশায়, ধানের পাতায় থেকে গেল। আমি কথা দিচ্ছি, প্রতিটি বর্ষায় আমি সেই চুলায় খিচুড়ি রান্না করব, আর তোমার জন্য অপেক্ষা করব। কখনো যদি ট্রেন ভুল করে আবার এই স্টেশনে থামে, আমি থাকব ঠিক আগের জায়গায়। বিদায় বড় কঠিন জিনিস, কিন্তু আমি জানি এই গল্পটা অসমাপ্ত নয়। প্রেমের গল্প যদি সত্যি হয়, তবে আবার দেখা হবেই। এই গ্রামের আকাশ, এই বৃষ্টি, সব গোপনে তোমার ফেরার অপেক্ষায় থাকবে। মেঘলা, শহরে গিয়ে ভুলে যেও না, তুমি একবার হলেও গ্রামে খিচুড়ির প্রেমে পড়েছিলে। আর রাহুল, ও কিন্তু এখন থেকেই স্টেশনে চুপচাপ দাঁড়িয়ে তোমার অপেক্ষা করবে, যেন তুমি এখনই নামবে।
আবার বর্ষা এলো, আকাশ একই, ধানক্ষেত একই, কেবল তুমি নেই। আমি কথা রেখেছি, প্রতিবার বর্ষায় তোমার জন্য খিচুড়ি রান্না করি। মাঝে মাঝে ভাবি, এই গন্ধ কি তোমার শহর পর্যন্ত পৌঁছায়? তুমি কি কখনো এই গন্ধে চোখ বন্ধ করো? আমি এখনো বিশ্বাস করি, একদিন তুমি হঠাৎ সামনে এসে বলবে, খিচুড়ি হয়েছে। রাহুল, তুই পাগল। 1 বছর ধরে এভাবে অপেক্ষা করা যায়? আমি তো মাঝে মাঝে ভাবি তুই হয়তো একটা কবিতার চরিত্র হয়ে যাচ্ছিস। কিন্তু জানিস, তোর অপেক্ষার মধ্যে একটা আশ্চর্য রকমের শান্তি আছে। তুই না থাকলে এই গ্রামটা হয়তো বিশ্বাস করত না যে প্রেম এখনো সম্ভব। আজ খিচুড়ির গন্ধটা যেন আলাদা লাগছে। আজ মন বলছে কিছু একটা ঘটবে। বৃষ্টি যেমন হঠাৎ করে নামে, তেমনি কোনো ভালোবাসার গল্পও হঠাৎ ফিরতে পারে। রাহুল, আজ তোর খিচুড়িতে যদি একটু অতিরিক্ত ঝাল লাগে, দোষ দিস না, হয়তো প্রেম আবার কড়া নেড়েছে। তুমি কি এখনো প্রতিদিন চুলায় আগুন জ্বালাও? আমি শহরে বসে হাজারো রান্না খেয়েছি, কিন্তু কোনো খিচুড়িতে এই গ্রামের মতো অনুভব পাইনি। আজ হঠাৎ ছুটি পেলাম, মন বলল তুমি এখনো অপেক্ষা করছো, তাই এসেছি, কোনো প্রস্তুতি ছাড়াই। আজ তোমার পাশে বসে সেই খিচুড়ির স্বাদ নিতে চাই আবার। তুমি সত্যি ফিরেছ? আমি স্বপ্ন দেখছি নাকি? মেঘলা, আমি ভেবেছিলাম এই গন্ধ শুধু আমার মনেই থাকবে, কিন্তু তুমি ফিরেছ, এটাই তো প্রমাণ করে খিচুড়ির মতো প্রেম একবার তৈরি হলে তার ঘ্রাণ কাউকে আটকে রাখতে পারে সারা জীবন। তোমার সেই পুরনো থালা আর কাঠের চামচগুলো আছে তো? আমি আজ সেগুলোতেই খেতে চাই। আর হ্যাঁ, এবার আমি শুধুই অতিথি না, তোমার জীবনের রান্নাঘরের অংশ হতে এসেছি। চুলায় শুধু খিচুড়ি না, এবার প্রতিদিনের জীবনের স্বাদও থাকুক। তাহলে এসো, এই বর্ষার দিনে নতুন করে জীবন শুরু করি। শুধু খিচুড়ি না, এইবার রান্না করব সংসারের স্বপ্ন। এই বৃষ্টি, এই তুমি, সবকিছু যেন একসাথে জীবনের অর্থ নিয়ে এলো। আমি আর ফিরে যাব না। এবার থেকে প্রতিটি বর্ষায় আমরা একসাথে খিচুড়ি খাবো, রান্না করব, আর গল্প বলবো, ভালোবাসার গল্প। তুমি আমার গল্পের সেই পাতাটি, যা হারিয়ে গিয়েছিল, আজ আবার ফিরে এসেছে। আর আমি জানি, যতদিন বৃষ্টি থাকবে, যতদিন আমরা বাঁচব, ততদিন আমরা একসাথে থাকব।